আজকের রেসিপি হলো চিকেন টিক্কা কাবাব। প্রথমে বোনলেস চিকেনগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে ভিনিগার, টক দই, আদা বাটা, রসুন বাটা, নুন, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, সোয়া সস দিয়ে ম্যারিনেট করে 4 থেকে 5 ঘন্টা রেখে দিলাম। এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কিউব কিউব করে ম্যারিনেট করে নিলাম। একটা কাঠির মধ্যে প্রথমে চিকেন, তারপরে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম এইভাবে পরপর সাজিয়ে দেবো। 4 থেকে 5 লাইন সাজিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কাঠি কাবাবগুলো সাজানো হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানের মধ্যে বাটার আর অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে কাঠি কাবাবগুলো 20 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে রান্না করে নেব। এরপরে গ্যাসের মধ্যে অল্প সেঁকে নেব। কাঠি কাবাবগুলো আমার তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করব।